এখন আজকে আবারও একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। এই ভিডিওটা হবে আপনার ডিসকভার 25 বাইকের। অনেকজনেই আছেন যারা আমাকে কমেন্ট করেন বা বলেন যে ভাই আমার বাইকের সাউন্ড ভালো হচ্ছে না, সাউন্ড ঠিক হচ্ছে না, ইঞ্জিন থেকে ঝ্যাঁঝার করে শব্দ আসতেছে। এই শব্দটা আসে মূলত এই যে দেখেন রোকার থেকে। এই যে দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই কী কারণে এই শব্দটা হয়। আপনাদেরকে একটু ফিলার গেজের মাপটা দেখাই। আর একটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করে রাখি, অনেক জায়গায় কাজ করায় মানুষ এটার মাপটা হাত দিয়ে দেয়। অনেক মিস্ত্রি টেকনিশিয়ান ভাইরা আছে তারা কি করে এটার মাপটা হাত দিয়ে মিলাই দেয়, কিন্তু এটা অরিজিনালি হাত দিয়ে মিলানোর কাজ না। এটার একটা আলাদা রকমের একটা স্কেল লাগে বা যেটাকে ফিলার গেজ বলা হয়। এই জিনিসটা ছাড়া এটা হাত দিয়ে অ্যাকুরেট মিলানো সম্ভব না, হয় টাইট বেশি হয়ে যাবে না হয় লুজ হয়ে যাবে। যদি লুজ হয়ে যায় তাহলে আপনার বাইকের সাউন্ডটা খারাপ হবে, ঝাঁঝার করে একটা শব্দ আসবে, শব্দটা আপনি কোনো সময় ঠিক করতে পারবেন না, এরকম শব্দ খারাপ হয়ে যাবে। আর আরেকটা বিষয়, যদি ওভার টাইট করা হয় বাইকের স্টার্ট হতে সমস্যা হবে, বা আপনি কয়েকটা সেলফ মারতেছেন গাড়ি, এইরকম 2-3টা সেলফ মারার পর তারপরে স্টার্ট হচ্ছে, বা আরেকটা সমস্যা হবে মাইলেজ কম যাবে, আপনার গাড়ির তেল বেশি খাবে বা গাড়িতে ধোঁয়া মারবে, এরকম সমস্যাগুলো আসবে। তো আপনাদেরকে একটু ক্লিয়ার করে রাখি আমি যে এটা অরিজিনালি এটার মাপ কীরকম, এটা একটু আপনাদেরকে আমি দেখাবো এখন। এই যে দেখেন আমাদের কাছে এই বাইকটা নিয়ে এসেছিলো, বাইকের সাউন্ড খারাপ হচ্ছিলো, ঝাঁঝার করে শব্দ হচ্ছিলো। তো এখন আপনাকে আমি দেখাবো এটা শব্দটা কী কারণে হচ্ছিল। এই যে দেখেন এই পাশে দেখাও, এই যে এটা হচ্ছে ফিলার গেজ। এই যে দেখেন এটা ইজিতে যাচ্ছে, এটা একটু টাইট ভাব থাকবে, এটার একটা নির্দিষ্ট একটা মাপ আছে। এই মাপটা দিয়ে যখন আমি এখানে দেবো এটা একটু টাইট ভাব থাকবে বা হালকা একটু টাইট থাকবে, জ্যাম থাকবে, এরকম থাকবে। আর এটা দেখেন মানে যেভাবে দিচ্ছি আমি সেইভাবে এটার ভিতরে যাচ্ছে। এই যাওয়ার কারণে এটা আর কি লুজ আছে, বেশি লুজ থাকার কারণে ঝাঁঝার করে শব্দ হচ্ছে, বাইকের সাউন্ডটা ক্লিয়ার আসছে না। তো এইরকম যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কোনো একটা ভালো টেকনিশিয়ানের কাছে দেই এই ফিলার গেজ দিয়ে ভালোভাবে রোকারটা আপনারা মিলাই নেবেন, বাইকের সাউন্ড ক্লিয়ার আসবে। প্লাস আপনি যে সকালবেলা যত ঠান্ডাই হোক না কেন বাইক এক সেলফে স্টার্ট হবে, প্লাস আপনার বাইকের মাইলেজটাও বেশি পাবেন। তো যারা জানতে চাইছিলেন